নাম কি নাম কি নাম কি নাম কি সিদ্দিক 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 বাবার নাম ফতির ফতির বাড়ি কোথায়? বাড়ি দুপতলা তুপতলা না তুপতলা? এই একই থানা কি? থানা মিঠে পুকুর গাইবান্ধা তুপতলা না গাইবান্ধা গাইবান্ধা। এই টাকা নিয়ে দৌড় মারছিলি কেন? আমার ভুল হচ্ছে ভুল হয়েছে। হ্যাঁ এটা হলো আমার ভুল হচ্ছে ক্ষমা করে দে ডিজে নিশাত রাগ। আমি কইছি আবা তোমার মামা 500 দিয়ে আছে দেও হাতে দিয়েছে আমি হাতে গাড়ি নেই ভালো হাতে টাকা নিয়ে দৌড় দিছে। 5 জন মাত্র তারপর ধরছে কয়জন? 4-5 জন দিয়েছে দৌড়েছে কোথায়? তুই দৌড়েছিস? ও দেখ একটা বাড়ি দিয়েছে বাড়ির চৌকি তলত বসে আছে একজন ধরছে এই ভাই ধরছে চৌকির তলে এখানে রিস্কা রাখবে না করেছে। হ্যাঁ, ওখান টাকা দিবে না। আমার ভুল হচ্ছে ক্ষমা করে দে ক্ষমা করে দে হ্যাঁ তুই নিয়েছিলে কিভাবে টাকাটা? আমি ক্ষমা করে দে 5 জন মাত্র তারপর ধরছে কয়জন? 4-5 জন দিচ্ছে দৌড়েছে কোথায়? তুই দৌড়েছিস? ও দেখ একটা বাড়ি দিয়েছে বাড়ির চৌকি তলত বসে আছে একজন ধরছে এই ভাই ধরছে চৌকির তলে এখানে রিস্কা রাখবে না করেছে। হ্যাঁ, আমার ভুল হচ্ছে ক্ষমা করে দে